আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার বিথির রসইতে। হাজির হয়ে গেলাম ইফতার স্পেশাল আরেকটি পর্ব নিয়ে। আজকের রেসিপি ডিম পাকোড়া। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। খুবই সহজভাবে তৈরি করে নেওয়া যাবে মজাদার এই ডিম পাকোড়াটি। এটি দেখতে যতটা সুন্দর, খেতে অনেক বেশি পুষ্টিকর। রমজান মাসে ইফতারের টেবিলে এটি রাখলে পছন্দ করবে সবাই, আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে টমেটো সস দিয়ে খেতে। এটা শুধু যে রমজান মাসে তা কিন্তু নয়, সারা বছরই শীত গ্রীষ্ম বর্ষা বানিয়ে খাওয়াতে পারবেন পরিবারের লোকদের। বানানো খুবই সহজ আর লাগে অনেক কম উপকরণ। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নেবেন এরকম নিত্য নতুন সহজ রান্নার আপডেট পেতে। এক পাকোড়া বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 250 গ্রাম বেসন। এখন বেসনের সাথে দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচের মতো ধনেপাতা কুচি। ধনেপাতার কুচিটা অপশনাল, না থাকলে নাও দিতে পারেন, পরিবর্তে একটু জিরার গুঁড়া দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, বেকিং পাউডার হাফ চা চামচের একটু কম, আদা রসুন বাটা হাফ চা চামচ, সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়েছি এখানে। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমার প্রায় মেজারমেন্ট কাপের 3/4 কাপ পানি লেগেছে। এখন এখানে নিয়ে নিয়েছি 3টি সিদ্ধ ডিম। ডিমগুলোকে 4 টুকরা করে কেটে নিব। এবার ডিমের সাথে একটু মরিচ, লবণ আর হলুদের গুঁড়া মিশিয়ে একটু মাখিয়ে এক সাইডে রেখে দিব 3-4 মিনিটের মতো। এখন হলুদ লবণ মাখানো ডিমের টুকরা থেকে এক টুকরা নিয়ে আগে থেকে গুলিয়ে রাখা বেসনের মাঝে একটু চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা যেহেতু একটু বেশি, সেহেতু ডিমটা খুব ভালো করে ব্যাটারটাকে গায়ের মাঝে লাগিয়ে নেবে। এখন কড়াইতে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। ডিম পাকোড়াটা চেষ্টা করবেন একটু ডুবে তেলে ভাজতে, তাহলে সুন্দর হয়। এবার তেলের মাঝে তৈরি করে রাখা ব্যাটারের মাঝে ডিম চুবিয়ে নিয়ে এভাবে দিয়ে দিব। এক পাশ হয়ে গেলে একটু উল্টে পাল্টে অন্য পাশটা তেলের মাঝে দিয়ে দিতে হবে, আর পছন্দ মতো বাদামি রং করে ভেজে নিতে হবে। এক পাকোড়া ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, 5 থেকে 7 মিনিট লাগবে এক এক বেশ পাকোড়া হতে। ভাজা হয়ে গিয়েছে, এখন ঝাঁঝরি চামচের সাহায্যে তুলে কিচেন টিস্যুর উপর রেখে দিব। তিনটা ডিমে প্রায় 12টা পাকোড়া হয়েছে আমার। তৈরি হয়ে গেল দারুণ মজার এক পাকোড়া। পছন্দ মতো সাজিয়ে পরিবেশন করুন ইফতার টেবিলে, অথবা অন্য সময় বিকালের নাস্তায় বা সন্ধ্যার নাস্তায় চায়ের সাথে খেতে দারুণ মজা লাগবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। সবাইকে পবিত্র মাহে রমজানের আগাম শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।